এমনই এক বর্ষার দিনে তাঁর বিদায় যাত্রা হয়েছিল। বর্ষণ মুখরিত রাতে স্তব্ধ হয়েছিল দিনরাত্রির কাব্য রচনা। বিদায় নিয়েছিলেন আমাদের সকলের প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আজ 22শে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 81তম প্রয়াণ বার্ষিকী। 1348 বঙ্গাব্দের এই দিনেই কবির প্রিয় ঋতুতে নির্বাপিত হয়েছিল কবির জীবন প্রদীপ। কোভিড 2019 জনিত কারণে আমরা এক চরম অনিশ্চয়তার মধ্য দিয়ে চলেছি। এই পরিস্থিতিতে এই ভিডিওর মাধ্যমে আমরা ব্রাহ্মণপাড়া চিন্তামণি ইনস্টিটিউশন আমাদের সকলের প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে তাকে প্রণাম জানিয়ে শ্রদ্ধা নিবেদন করছি। সমগ্র পরিকল্পনা রূপায়ণে যারা সহযোগিতা করেছেন, বিদ্যালয়ের শিক্ষিকা নবমিতা দেবনাথ, ছাত্র মাহিনুর ইসলাম, সুকান্ত দাস, যারা অংশগ্রহণ করেছে, সকলকে বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সবাই পুরো ভিডিওটি দেখুন, ভালো থাকবেন, নমস্কার। দিনটা ছিল 1941 সালের ঝড়ো ঝড়ো অথচ মুখ 7ই আগস্ট, যার বাংলা নাম 22শে শ্রাবণ। তখন সেই বয়স যখন মনের মাটিতে বড় বড় বৃষ্টির ফোঁটার দাগ পড়ে, সেই সময় মনের মাটিতে নির্মম কঠিন কোনো ধাতু দিয়ে ইমারত তৈরি করা সম্ভব নয়। সেই বয়স, সেই সময় জানতাম তিনি কলকাতায় আনিত। চেতনা অবচেতনার মাঝখানে কঠিন অবস্থায় আচ্ছন্ন, প্রতিদিন তার স্বাস্থ্য সংক্রান্ত সমাচার পত্রিকা বের হয়, আর তার ওপর হুমড়ি খেয়ে পড়ি আমরা যারা দূরবাসী আচার্য দ্রোণের একলব্য। তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহ। তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহ। সুধা সাগরে তীরেতে বসিয়া পান করে শুধু হলা হল, তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলা হল। আপনি কেটেছে আপনার মন,
না জানে সাঁতার নাহি পায় কূল আপনি কেটেছে আপনার মন না জানে সাঁতার নাহি পায় কূল স্রোতে যায় ভেসে ডুবে বুঝি শেষে করে দেবানি সে টলমল সুধা সাগরের তীরেতে বসিয়া পান করে শুধু হলাহল তোমার কথা হেথা কেহ তো বলে না করে শুধু মিছে কোলাহল আমি কোথা যাব কাহারে শুধাব নিয়ে যায় সবে টানিয়া একেলা মারে ফেলে যাবে শেষে অকুল পাথারে আনিয়া শহীদের তরে চাই চারি ধারে আঁখে করিতেছে ছল ছল শহীদের তরে চাই চারি ধারে আঁখে করিতেছে ছল ছল আপনার ভারে মরিবে আপনি কাঁপিছে হৃদয়হীন বল সুধা সাগরের তীরেতে বসিয়া পান করে শুধু হলাহল তোমার কথা হেথা কেহ তো বলে না করে শুধু মিছে কোলাহল করে শুধু মিছে কোলাহল করে শুধু কুয়াশা কেটে ফেটে মাঝে মাঝে যেমন কাঞ্চনজঙ্ঘা রৌদ্র শুভ্ররূপে দেখা যায় তেমনি তখনও চলছে মুখে মুখে রচনা আর সেই অত্যাশ্চর্য ঘটনার সাক্ষী থাকছে প্রভাতী পত্রিকাগুলির কয়েকটি সংখ্যা আর অগণিত অজ্ঞাত আমরা তখনও কি সেই প্রত্যাশা করছি না যে কোনো পরমাশ্চর্য প্রত্যার্পণ ঘটবেন কিংবা সত্যবানের মতো তাঁরও প্রাণ প্রত্যার্পণে বাধ্য হবেন একালের সেই মৃত্যু অধিপতি মনে মাঠে মর্মে রোগান কবে উঠবে ধুনিয়া ধুনিয়া মর্মর কব রবে মনে মাঠে মর্মে রোগান কবে উঠবে ধুনিয়া ধুনিয়া মর্মর কব রবে মাধুরী ভরিবে ফুলে ফলে পল্লবে ফুলে ফলে হে মোহন প্রাণ ধুলি রে ধন্য করো ধন্য করো করুণার পুণ্যে ধন্য করো করো বন্ধু ছায়া রসুন পাতি এসো এসো শ্যাম সুন্দর বন্ধু ছায়া রসুন পাতি এসো এসো শ্যাম সুন্দর এসো বাতাসের অধীর খেলার সাথে এসো এসো বাতাসের অধীর খেলার সাথে এসো মাতাও নীলাম্ব উষায় জাগাও শাখায় গানে আশা সন্ধ্যায় আরো আরো গভীর ভাষা রচি গাও রাগে শুদ্ধ
গীতের ভাষা রুচি দাও, হে উদার প্রাণগুলি রে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো রে কোমল প্রাণ, গরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে উড়াও উড়াও, হে প্রবল প্রাণগুলি রে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো রে কোমল প্রাণ। জীবন ও মরণের সীমানা ছাড়িয়ে কম্পিত পায়ে তিনি তো এর আগেও এসে দাঁড়িয়েছিলেন প্রান্তিক এক বিন্দুতে, ফিরেও এসেছিলেন আবার। ইতিহাস কি নিজেকে আবৃত করতে পারে না আবার? পারে হয়তো, করে না। আজ মনে হলো কারি পেয়েছি, কারি যে পেয়েছি সে কথা জানি না। আজ কি লাগি উঠিছে কাঁপিয়া সারা আকাশের আঙিনা, কিসে যে পুড়েছে শূন্য জানি না। আজ ত্রিভুবন জোড়া কাহার পক্ষে দেহ মন মোর ফুরালো, যেন রে নিঃশ্বে যে আজি ফুরালো। আজ যেখানে যা হেরি সকলেরই মাঝে জুড়ালো জীবন জুড়ালো, আমার আছি অন্ত জুড়ালো। বহে নিরন্তর অনন্ত আনন্দধারা, বহে নিরন্তর অনন্ত আনন্দধারা, বাজে অসীম নভ মাঝে অনাদিরব, বাজে অসীম নভ মাঝে অনাদিরব, জাগে অগণ রবিচন্দ্র তারা, অখণ্ড ব্রহ্মাণ্ড রাজে পরম একশে রাজ রাজেন্দ্র রাজে, বিস্মিত নিমেষ হত বিশ্বচরণে বিনত লক্ষ শত ভক্ত চিত পাকহারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, খবরের কাগজের বিশেষ সংস্করণে বেরিয়ে এসেছিল সে অমোক সত্য, রবি অস্তমিত। মুহূর্তে সব কাজ থেমে গেল, কলকাতা শহর উপচে পড়ল রাস্তায়, রাজকাজ অর্থহীন হয়ে পড়ল। উকিলের শামলা, পাদ্রির আলখাল্লা, হলুদ আর কেরুয়া রঙের উত্তরীয়,
গোল টুপি, বাঁকা টুপি, পাগড়ি, কেউ ছুটছে, কেউ বা দাঁড়িয়ে আছে চুপ করে, স্তব্ধ, নিস্তব্ধ। শ্রাবণ, তার প্রিয় শ্রাবণ, থেকে থেকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি এসে তার যাবার পথটা ধুয়ে ধুলিহীন করে দিচ্ছে। ঢেউয়ের পর আসছে ঢেউ, ভেঙে ভেঙে ঢেউ ছড়িয়েও যাচ্ছে। সেই ঢেউয়ের চূড়ায় তলায় ফেনায় ফেনায় মহামান্য নেতা থেকে সামান্য মানুষে মানুষে গড়া জনতা মিলে
একাকার, সমস্ত রবি সমস্ত পৃথিবী। পথ বেঁধেছিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থি, রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল, ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত, নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবীথিকায় কীর্ণ বকুল পুঞ্জ, হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল গন্ধ এলায়, প্রভাত ভেলায় হেলা ভরে করে অরুণ মেঘেরে তুচ্ছ, উদ্ধত যত শাখার শিখরে রণডেন্ড্রন গুচ্ছ, নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন, পথপাশে পাখি পুচ্ছ নাচায় বন্ধন তারে করি না খাঁচায়, ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত, আমরা চকিত অভাবনীয়ের কুচ্ছিত কিরণে দীপ্ত। গগন ঘনাইয়া তিমিত দশ দিশি স্তম্ভিত কানন, সব চরাচর আগুল কি হবে কে জানি, ঘোরা রজনী দিক ললনা ভয় বিভলা, গগন ঘন ছাইল গগন ঘনাইয়া তিমিত দশ দিশি স্তম্ভিত কানন, সব চরা চর আগুল কি হবে কে জানি, ঘোরা রজনী দিক ললনা ভয় বিভলা, গগন ঘন ছাইল গগন ঘনাইয়া। এদিকে
এদিকে তারই মধ্যে শয়ান বনস্পতিকে বয়ে নিয়ে চলে গেল একদল লোক, অথবা সবার আগে আগে ওই যে বুঝি তিনি নিজেই চলেছেন, চলে গেলেন। এমন নয় যে অকাল মৃত্যু, এমন নয় যে অপ্রত্যাশিত, তবু সেই মুহূর্তের কঠিন মাটি ফেটে গিয়ে গহ্বর সৃষ্টি হলো। মন, মেঘ, মাটি। বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কূল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কূল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, দুঃখ
যাও যাও। ভুবন বলে তোমার তরে আছে বরণ মালা, গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা, ভুবন বলে তোমার তরে আছে বরণ মালা, গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা, প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি যে বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কূল মিলেছে আমি তো আর নাই, মেঘ বলেছে যাব যাব। রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ আর নেই, কে আমাদের ভালোবাসবেন, শাসন করবেন, কাকে আমরা উত্তক্ত করব সেই সব তুচ্ছ দাবি নিয়ে যা শুধু তারই হাতে রত্ন হয়ে উঠত। স্বদেশের সংকটের সময় কে আমাদের পরামর্শ দেবেন, তর্কযুদ্ধ মিটিয়ে দেবেন কে, জগৎটাকে এনে দেবেন আমাদের দরজায়, আমাদের নবজাত সন্ততির নামকরণ করবেন, আমাদের জীবনে ও প্রতিষ্ঠানগুলোতে অর্পণ করবেন স্বীয় মর্যাদা। কতবার পড়া তার কবিতাগুলোকে দেখে মনে হলো অনাথ, পিতৃহীন, স্রষ্টার অন্তর্ধানে তার সৃষ্টি কি করুণ। আস্তে আস্তে বাষ্প জমেছে চোখের পাতায়। দিনের শেষে ঘুমের দেশে ঘুমটা পড়া ওই ছায়ায়, ভুলা ভালো রে ভুলালো মোর প্রাণ, ও পাড়িতে সোনার কোলে আধার মূলে কোন মায়ায় গিয়ে গেল কাজ ভাঙানোর গান, দিনের শেষে নামিয়ে মুখ চুকিয়ে শো যাবার মুখে যাই যারা, ফেরার পথে ফিরেও নাহি যাই, তাদের পানি ভাটার টানে যাব রে আজ ঘর ছাড়া, সন্ধ্যায় আসে দিন যে চলে যায়, ওরে আয় আমায় নিয়ে যাবে কেড়ে দিনো
শেষের শেষ খেয়াই উড়ে আয় দিনের শেষে ঘরে যারা যাবার তারা কখন গেছে ঘর পানে পারে যারা যাবার গেছে পারে ঘরে যে জন আছে মাঝখানে সন্ধ্যাবেলা কি ডেকে নেয় তারে ফুলের বার নাই কোয়ার ফসল যাহার ফল না অশ্রু জল ফেলতে হাসি পায় দিনের আলো যার ফুরালো সাঁঝের আলো জ্বলল না সে বসেছে ঘাটের কিনারায় ওরে আয় আমায় নিয়ে যাবি কেড়ে দিন শেষে শেষ খেয়ায় ওরে আয় দিনের শেষে এসেছিলে তবু শোনো জানাই দিলেন সুমুখের পথ দিয়ে পলাতকা ছায়া ফেলে এসেছিলে তোমার সে উদাসীনতা সত্য কিনা জানি না সে চঞ্চল চরণ গেল ঘাসে ঘাসে বেদনা মিলে এসেছিলে তবু শোনো জানাই দিলে তখন পাতায় পাতায় বিন্দু বিন্দু ঝরে যাও শ্যামল বনান্ত ভূমি করে ছল ছল তখন পাতায় পাতায় বিন্দু বিন্দু ঝরে জল শ্যামল বনান্ত ভূমি করে ছল ছল তুমি চলে গেছো ধীরে ধীরে শীত সমীরে পিছনে জানাই গেলে এসেছিলে তবু শোনায়